এই যে দুষ্টু মেয়ে, কি করছিস? সে কথা তোকে বলবো কেন রে? না মানে এমনি জিজ্ঞেস করলাম। আচ্ছা শোন না, তোকে একটা কথা জিজ্ঞেস করার ছিল। কি কথা বল। তুই কি অন্য কাউকে ভালোবাসিস? হ্যাঁ, কেন? কি বললি, সত্যি তুই অন্য কাউকে ভালোবাসিস? হ্যাঁ সত্যি। সত্যি? আরে বাবা, সত্যি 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 আমি একজনকে খুব ভালোবাসি। তুই এমনটা করতে পারলি আমার সাথে? কেন, আমি আবার কি করলাম তোর সাথে? তুই কখনো বুঝিসনি যে এই অভাগাটা তোকে কতটা ভালোবাসে। তুই আমাকে ভালোবাসিস কই, কখনো বলিসনি তো? আমি তো শুনেছিলাম তুই কোনো স্বপ্নের রাজকন্যাকে অনেক ভালোবাসিস। দেখ পাগলি, আমি তোকে কখনো বলার সাহস পাইনি যে আমি তোকে কতটা ভালোবাসি। আমি সবসময় ভাবতাম হয়তো তোকে বললে তুই রাগ করবি, আর সেই জন্য আমি তোকে কখনো বলতে পারিনি। তাই তোকে শুধু স্বপ্নের রাজকন্যার কথা বলে বোঝাতাম, যেন তুই আমার মনের কথাগুলো বুঝতে পারিস। যা, এখন তুই তোর এই স্বপ্নের রাজকন্যাকে নিয়েই থাক। ছেলেটা বুঝে উঠতে পারছে না সে কি বলবে। কি রে, কি হলো, কিছু বলবি না? কি বলবো বল, তুই তো আমার মনের ভাষাটা কখনো বুঝতেই পারলি না, তাই তো কখনো জানতেও পারলি না যে এই পাগলটা তোকে কতটা ভালোবাসে। তাই আমি কখনো বুঝিনি? তাহলে কে বুঝেছে শুনি। আমি জানি তুই অনেক ভালোবাসিস আমার, আর কখনো বলবি না সেটাও জানি, তাই আমি এমনটা করেছি সত্যি কথাটা বের করব বলে। কেমন হলো অভিনয়টা? দুষ্টু মেয়ে একটা, সব কিছু জেনে এসব করতে পারলি? কি করব বল, এটা করা ছাড়া তো কখনো তুই আমায় বলতিস না যে তুই আমায় ভালোবাসিস, তাই এমনটা করলাম। জানিস আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম আমি বোধহয় সত্যি সত্যি তোকে হারিয়ে ফেললাম, তুই বোধহয় সত্যি অন্য কারোর হয়ে গেছিস। এই পাগল, তোকে ছাড়া এই পাগলিটা আর কার হবে বলতো? এই পাগলিটাও যে তোকে ভীষণ ভালোবাসে। আমাকে কখনো ছেড়ে যাবি না তো? না, আমি কখনোই তোকে ছেড়ে যাব না। আই লাভ ইউ পাগলি। আই লাভ ইউ টু পাগল।